সকলকে আমার আনন্দিত জয়গুরু। পরম পূজ্যপাদ বরদার কিছু যাজন নিয়ে আসছি। সমাজে বাস করতে গেলে প্রতিপক্ষের ঈর্ষার মোকাবেলা করতেই হবে। পরশ্রী কাতরতা আর হীনমন্যতা মানুষের জন্মগত। মানুষ যখন এই দোষে ভুগতে থাকে তখন তার ভিতরটা কুড়ে কুড়ে জেরবার হয়ে যায়। সহ্য করতে না পেরে ফরিয়াদি ছুটে বরদার নামে নালিশ করতে শ্রী ঠাকুরের দরবারে। আপনার ছেলে পড়াশোনা মোটেই করে না, দিনরাত শুধু হারমোনিয়াম আর গান নিয়ে ব্যস্ত থাকে। তাই নাকি? শ্রী ঠাকুর কাত হয়ে শুয়েছিলেন। উঠে বসলেন। ডাক, বড় খোকাকে ডাক। বদ্দা সঙ্গে সঙ্গে দরবারে উপস্থিত। তুই পড়াশোনা করিস না, শুধু হারমোনিয়াম বাজাস আর গান করিস? নিয়ে আয়, তোর হারমোনিয়াম নিয়ে আয়। আগে বদ্দা ছুটে গিয়ে হারমোনিয়াম নিয়ে আসলেন, সামনে রাখলেন শ্রী ঠাকুরের। শ্রী ঠাকুর, আরো হারমোনিয়াম আছে নাকি? বরদা মাথা নেড়ে জানান, আছে। শ্রী ঠাকুর, যা, ছুটে যা, সেটাও নিয়ে আয়। বরদা নিয়ে এলেন সেটাও। শ্রী ঠাকুর প্রশ্ন করলেন, আরো আছে নাকি? বরদা, না, এই যে তারই দেওয়া হারমোনিয়াম। তার বড় খোকা গান করতে ভালোবাসে, তিনি আদর করেই যন্ত্রগুলো দিয়েছিলেন। ঠাকুর মুহূর্তকাল নিশ্চুপ রইলেন। ফরিয়াদির দিকে এক ঝলক দৃষ্টিপাত করলেন, তারপর পুত্রকে বললেন, যা, যেখান থেকে নিয়ে এসেছিলি সেখানেই নিয়ে যা। বরদা তাই করল। আরেকদিনের একটি যাজন করছি। আর একদিন অন্য এক ফরিয়াদি এলেন ঠাকুরের নিকট। নালিশ তার বড় খোকাকে নিয়ে। বড় খোকা নাকি জুতো চুরি করেছে। ঠাকুর শুনে খুবই বিস্মিত। ডাক, বড় খোকাকে ডাক। বঙ্কিমদা তৎপরতার সাথে বড়দাকে ডেকে নিয়ে এলেন। দেখা গেল বড় খোকার পায়ের থেকেও নালিশকারীর পায়ের মাপ বড়। তবুও ঠাকুর প্রচন্ড মারলেন। একসময় বললেন, তোর জুতো সব নিয়ে আয়, যতগুলো আছে সবগুলো জুতো নিয়ে আয়। এক ঝাঁক জুতো ছেঁড়া ফাটা সব বাতিল করা। বয়সের ধাপে ধাপে কত জুতো, স্যান্ডেল, চটি অকেজো হয়ে পড়ে আছে, যা জীবনে জীবনে কখনো ফেলতেন না, সবই বহন করে নিয়ে এলেন। খোঁজ, অন্য কারো দুটো আছে কিনা এর মধ্যে। না, অন্য কারো জুতো খুঁজে পাওয়া গেল না। শ্রী ঠাকুর আদেশ করলেন, নিয়ে যা, সব ঘরে নিয়ে যা। বরদা আবার বোঝা বইলেন। ফরিয়াদি তার মাল পেলেন না বলে কেমন বিমর্ষ হয়ে গেলেন। কিছুক্ষণ পরে একজন এলেন শ্রী ঠাকুরের কাছে, সেই ফরিয়াদের হারানো জুতো জোড়া পায়ে গলিয়ে। বললেন, ঠাকুর, ভুল করে এই জুতো জোড়া পরে বাজারে গেছিলাম। তার জুতোগুলো বুঝে পেলাম। সকলকে আমার আনন্দিত জয়গুরু।